হঠাৎ করে একদিন নদীর বাঁধ ভেঙে আমাদের ঘর বাড়ি পানির ভিতরে তলিয়ে যায়। তাই আমি আমার এরিয়াটাকে ঘিরে ফেলি এবং ভিতরে থাকা পানিগুলো সেচ দিয়ে বাইরে বের করে ফেলি। এরপরে আমি আমার ভাঙা ঘরটাকে সেরে দুটি লোক বাড়িয়ে নেই। তারপরে আমি দেখতে পাই কিছু দুষ্টু লোক এসে আমার জলস্থিগুলোকে চুরি করে নিয়ে যাচ্ছে। তাই আমি সেই এরিয়াটাকে ঘিরে ওই দুষ্টু লোকগুলোর উপর হামলা করে তাদেরকে মেরে ফেলি। তারপর আমার জলস্থিগুলোকে খাওয়ানোর জন্য কিছু তরমুজের চাষ করি। আর তরমুজগুলো বড় হওয়ার পর আমরা এক এক করে সবগুলো জলস্থিকে তরমুজগুলো খাওয়াতে থাকি। এরপরে আমি দেখতে পাই একটা তিমি মাছ এসে আমার প্রতিবেশী বন্ধুর বাড়িতে আক্রমণ করে দেয়। তাই আমি সেই এরিয়াটাকে ঘিরে ফেলি এবং ভিতরে থাকা পানিগুলো সেচ দিয়ে বাইরে বের করে ফেলি। তারপর আমার সব জলস্থিগুলো গিয়ে তিমি মাছটির উপর আক্রমণ করে তিমি মাছটিকে শেষ করে দেয়। তারপরে বেশি কিছু করতে হবে না ভাই, তুমি যদি এই ছবিটাকে সুন্দর মনে করো তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।